ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সন্দীপ লাইফস্টাইল। হ্যাপি নিউ ইয়ার। তোমার জন্য হয়ে গেছে, বাট আমার জন্য এখনও নিউ ইয়ার হয়নি। নিউ ইয়ারের আগে যে ফিস্ট সবাই খুবই এনজয় করে, আমরাও নিউ ইয়ারে মানে 31st ডিসেম্বরে ফিস্ট করতে যাচ্ছি কল্যাণের বাড়িতে। দেখতে পারো, অ্যাজ ইউ ক্যান সি স্যানিটাইজার, মাস্ক, এভরিথিং ইজ দেয়ার। সো সব কিছু মেনটেন করেই যাওয়া হচ্ছে। প্রচুর এনজয় হবে গাইস। আমি রেকমেন্ড করবো ভিডিও শেষ পর্যন্ত দেখো। আমরা বেসিকলি নিজেরাই কুক করবো। আইটেম কী হবে নন্দী? আইটেম কী হবে? রুমালি রুটি, চিকেন রোস্ট। শুনতে পাচ্ছি না, আর মাস্কের মধ্যে দিয়ে শোনা যায়। চিকেন রোস্ট, ফুল চিকেন রোস্ট অন ফায়ার। আর আরেকটা আমরা কী করছি, রুমালি রুটি আর চিকেন কষা। চিকেন কষা। ইচ্ছা ছিল চিকেন মাহারানি করার, বাট ঠিক আছে ঠিক আছে। প্রায় 1 বছর পরে আসছি আমরা সেখানে, আর ভিড় দেওয়া খালি। তো মেন কথা হচ্ছে, এখন আমি হাঁটছিলাম, নন্দী পাশ থেকে এসে বলছে কোথায় যাবো? বলছে যেখানে যাই আমরা একদম লাস্টে। চ তাড়াতাড়ি ট্রেন ছেড়ে দেবে। বলছে ট্রেন আছি, আর ছেড়ে দেবে তাড়াতাড়ি চ এখন ভাই। হারালে ব্যাগ দিয়ে হারা। আমি তখন দিয়ে কলকে রাগানোর জন্য এটা বলে যাচ্ছি যে কলো হারিয়ে গেলে হারিয়ে যা, কিন্তু ব্যাগটা দিয়ে হারা, কারণ তোর ব্যাগে জিনিসপত্র রাখা আছে। তো ব্যাগটা দিয়ে তেন হারিয়ে যা। কোনো মিষ্টি দেখি আমাদের জন্য। রাজধানী বেবি। আমি এতদিন এসছি হাওড়ায় আর কি, এখনো পর্যন্ত এটা বুঝিনি যে বোর্ড থেকে মানুষ কী করে বুঝে নেয় কখন কি ট্রেন আছে। নন্দী বুঝে গেল, আমাদের নিয়ে এলো এখানে। আমি বুঝতে পারলাম না দেখে যে কখন কি ট্রেন। এই বোর্ড থেকে মানুষ কী করে বোঝে? এই মুহূর্তে আমাদের বাঁ দিকেও রাজধানী ওইদিকে আছে, আর ডান দিকেও রাজধানী এক্সপ্রেস জিন্দাবাদ। আমার অনেক দিনের স্বপ্ন আছে রাজধানী এক্সপ্রেসে করে কোথাও একটা যাওয়ার, কোথাও একটা। ওই ট্রেনটা পেলাম না, অন্য ট্রেন পেয়েছি যেটা 2 মিনিটের মধ্যে ছেড়ে দেবে, তাই আমরা দৌড়াচ্ছি ট্রেনটাকে। গেছি সাঁতরাগাছি, বাট রাস্তা ভুলে গেছি আমরা, বিকজ 1 বছর পর আসছি। এই জায়গাটা এরকম ছিলই না। ট্রেন যাবে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, মালগাড়ি ওটাই যাচ্ছে, নাম না কোনো এক জায়গা দিয়ে। তো গাইস 1 বছরে পুরো ঘলিটা পাল্টে গেছে সাঁতরাগাছি। আমরা প্রায় 1 বছর পরই আসছি, মোর দ্যান 1 ইয়ার। আর আমার রাস্তা চিনতে পারছি না। নন্দীর ওয়াক্ত বেশি থেকে বেশি কী হবে, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম হারিয়ে যাবো। কী বলছিস? উল্টো দিকে এলাম? ওই দিকেই যেতে হতো, মেরে দেবো তোকে আমি। ভাই ঠিক রাস্তা খোঁজার পর দেখা করছে। দেখুন গাইস, তো আমরা এসে গেছি, অনেকক্ষণই এসে গেছিলাম। আমাদের এখন মাংসটা ম্যারিনেট করার পর্ব চলছে। অ্যাজ ইউ ক্যান সি, যেটা আমাদের রোস্ট হবে সেটার পিসটা আমরা এমনি রেখেছি, পুরো খালি পেট কেটে সব মাল মশলা বার করে নেওয়া হয়েছে। আর যেই পোর্শনটা আমাদের কষা হবে সেটা এখানে রাখা আছে পুরো পিস করা। এখন আমার প্ল্যানিং হচ্ছে ম্যারিনেটের জিনিসগুলো বানানো আর কি। সো ম্যারিনেটের জন্য সবার আগে যেটা আমাদের লাগবে, আদা রসুন আর লঙ্কার পেস্ট, যত রকম গুঁড়ো মশলা আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নুন তখন দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে মাংসটা ম্যারিনেট করবো, দেখতে থাকো।
তো গাইস আমাদের ম্যারিনেশনের সব মশলা কমপ্লিট। এবার খালি এই চিকেনগুলোর ওপর অ্যাপ্লাই করতে হবে, কিন্তু কিন্তু তার আগে চিকেন ব্রেস্টের ওপর কাট লাগিয়ে দিতে হবে। তো গাইস এবার আমরা এই ম্যারিনেশনটা এর মধ্যে অ্যাপ্লাই করব। এমনি হবে ঠিক, ব্রেস্টটা যেমনি ভাবে দেখতে পাচ্ছ এমনি চিয়া লাগিয়ে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত ম্যারিনেশনটা যায়। বিকজ মুরগির ক্ষেত্রে কী হয়, ব্রেস্টের কোনো টেস্ট হয় না, তো ভেতর পর্যন্ত মশলা না গেলে। হ্যাঁ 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 কোনটা না মাখিয়ে রাখবে লেবু দিয়ে, এমনি তো না এমনি এমনি ডাল আলো ভালো হয়, সোলার প্লেটটা নোংরা। তুই দেখতে দিয়ে নিয়ে এগুলো ধোয়নি না রে বাবা, ওগুলো ধো মোজ ভালো করে জল ওখানে ন্যাংরা রেখেছি, রাত হয়ে গেছে সব ভালো করে ধো। আমি তো বেরোবো বেরো মানে আনতে তো হবে তো কাউকে। ও হ্যাঁ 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 ভাই দেখ এলা কাজ কর, খাইয়ে দি খালি ইট ফি এনে দে। তো মা বলছে ওই তো ওখানে রেখে দিয়েছে, ওখানেই রাখা আছে, দেখে নিয়েছে আমি। বলছে তো আর অত রাত্রিবেলা ওই পুকুরে ওখানে যেতে হবে না, এখানে করে নে। ওইখানটা করে কর, কার্ড আনতে হবে। হ্যাঁ কার্ড নিয়ে আয়, কার্ড লাগবে অনেকগুলো, 3টে মুরগি। এই তো কলকে নিয়ে যা, কলকে কলকে নিয়ে চলে যাচ্ছে। জামা দিয়ে কর, জামা দিয়ে। তো গাইস এবার খালি মুরগির ভিতরে এগুলোকে পোট করতে হবে ফর দ্য বেটার এক্সপিরিয়েন্স। থেকে টাফেস্ট কাজ এটাই, মুরগির ভিতরে ঢোকানো। ওদের দে ওইখানে করুন। এটা করে এটাকে সাইড। দেন দ্বিতীয় মুরগি, দ্বিতীয় মুরগির পেটের ভেতরে আস্তে আস্তে
হ্যাঁ সারাদিনে একটা? আচ্ছা Then the last one. শশা করে দিই স্যালাডে। আনা হয়নি গো, আড়াগোড়ার মধ্যে। বড়দাদা আসবে তো, বড়দাদাকে বল বলো, বলো, বাক্সায় কল্যাণকে বলো, কল্যাণ। শশা পেয়ে যাবে। আমি কোথায় গেল? ওরা বাইরে গেল নাকি? আসুক আসুক আসুক। আচ্ছা বল। শশা না হলে খাবে না। ওটা তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছে, আনবান্ন করে। কমপ্লিট। বন্ধ করে দিবি ওটা। তাই ও গলা পাতা তুমি তেল মাখা, এর মধ্যে তেল মাখানো আছে। তো গলা পাতা তেল মাখা না পুড়ে যাবে। কি কলা পাতা? কলা পাতা পুড়লে অসুবিধা নেই, আর তার উপর তো ওই বাজে পাশে লাগবে, পরে ওগুলো সিল করতে হবে। তেলটা লাগা লাগিয়ে কর বলছিস। তেল কম পড়ে যাবে। কম পড়বে না, 2 ফোঁটা তেল লাগবে। তুই দিয়ে দিস, আমি লাগিয়ে দিচ্ছি। আগুন জ্বালানো হয়ে গেছে আর এখন ভেতরে মুরগিগুলো দেওয়া হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা লাগবে। এখানে যতক্ষণ হবে মুরগিটা রোজ ততক্ষণ আমি কষাটা সেরে ফেলবো। আর এই আগুনের সামনে বসলে ঠান্ডা আর মনেই হবে না। কি হবে বড়দা ভাই?
তারপরে 2 মিনিট বাকি রয়েছে। তুই কি করছিস ভাই? হ্যাঁ শেষ করছি ব্লগটা। রান্না কমপ্লিট হয়েছে, এবার খালি হ্যাপি নিউ ইয়ারের পালা। সেই ফটোগুলো তোল, আমাকে একটু দিয়ে দিস তো ফটোগুলো। গ্রুপে দিয়ে দিস ফটোগুলো, পিকনিক গ্রুপে। হ্যাপি নিউ ইয়ার গাইস! নতুন বছর শুরু হলো, পুরনো বছর শেষ হয়ে গেল। আমাদের নিউ ইয়ারটা যা হয়েছে সেটা আমরাই জানি, বাট ইয়া হ্যাপি নিউ ইয়ার। এখন আমরা বাড়িতে যাচ্ছি, এই ব্লগটা এখানেই শেষ হবে। কালকে আর ভিডিও বানাতে পারিনি, কারণ ওরা কেউ ভিডিও বানাতে দেয়নি। সো ওইটুকুনি ছিল। এরপর নতুন ব্লগ আমি বাড়ি থেকে গিয়ে আবার স্টার্ট করবো। সো স্টে টিউন, বাই বাই।